হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকেও ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে আমি এখনও এই বাড়িতেই আছি। তো আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও করার জন্য। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, তারপর কিন্তু কমেন্ট করবে। আর তারপর কেমন লাগলো সেটা দেখে কমেন্ট করবে, আর যদি ভালো লাগে তো লাইক করবে। তো কি ভিডিও সেটা বলি। তো আজকে চলে এসেছি বিকেলবেলায় মিষ্টি নিয়ে, মানে মিষ্টি খাবো। তো মিষ্টি খেয়ে দেখবো যে আমার কতগুলো ঢেকুর হয়। তো মিষ্টি খাওয়ার পর জল খাবো, তো তারপর দেখবো যে কতগুলো ঢেকুর হয়। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তারপর কেমন লাগলো কমেন্ট করে বলবে। তো চলো শুরু করছি ভিডিওটা। দাঁড়ান প্লেটটা নিয়ে আসি। এই দেখো মিষ্টিটা নিয়ে এসেছি। তো দেখা যাচ্ছে না, জানি না। তো ঠিক আছে, আবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি যে কী মিষ্টি নিয়েছি, তারপর খাবো। এই দেখো, এখানে আমি চারটে মাত্র মিষ্টি নিয়েছি। তো চারটে মিষ্টি একসাথে খাওয়াও, কি বলবো, তাই না খেতে পারবো কিনা, অনেক মিষ্টি। তো যাই হোক, চলো মিষ্টিটা খাবো। তো চলো মিষ্টিটা এবার খাবো, আর তারপর জল খাবো। আর এই যে জলের বোতলও নিয়েছি, তো তারপর জল খাবো। আগে মিষ্টিটা খেয়ে নিই, দেখি কটা ঢেকুর করতে পারি। তো শুরু করছি, চলো। এদিকে আমার ছেলে আছে, ও যদি খেয়ে নিয়েছে আগে, তাও একটু খাইয়ে দিলাম ওকে। তুই ঢেকুর কর বাবা। চারটে মিষ্টি একসাথে খাওয়া অসম্ভব।
চলো ভিডিওটা এই পর্যন্তই আজকে। পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে তো লাইক করে দিও। সবাই কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখবে, তারপর কমেন্ট করবে। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক হ্যাপি থেকো। টাটা সবাইকে।